হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম মাই অল ফ্রেন্ডস। তো গাইস বন্ধুরা, এখন দুটো ওয়ার্কিং লাইট নিয়ে যাচ্ছে, দুটো এক্ষুনি লাগাতে হবে। সে লাগানোর ভিডিও দেখাবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন লাইট লাগাচ্ছি। এই লাইটটা লাগালাম এক্ষুনি। আর অনেক রোদ দেখতে পাচ্ছ, খুব কষ্ট হচ্ছে। গাইস এরকম ভিডিও পাওয়ার জন্য তাতে একটা ফলো করে দাও।